নমস্কার বন্ধু সকল। এই দেখুন, কলকাতা শহরে এখনো এই দুর্লভ পাখিটাকে দেখা যায়। যদিও শহর থেকে উঁচু উঁচু বড় লম্বা লম্বা গাছগুলো কেটে ফেলার দরুন এই পাখিগুলো প্রায় বিলুপ্ত হয়ে গেছে। এটা ঈগল। আমাদের বাড়ির সামনে এই এক মোবাইল টাওয়ারের উপরে এই পাখিটাকে প্রায়ই দেখা যায়। এটা ঈগল পাখি। শহরগুলোতে এখন প্রায় বিলুপ্ত, যেহেতু উঁচু লম্বা গাছগুলো আর নেই। এই পাখিটা উঁচু লম্বা গাছে থাকতে খুব পছন্দ করে। যদি পারো একটু আমার ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করো।